আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনারা স্ক্রিন রেকর্ডার অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনাদের অডিও সেটিংস ঠিক করতে পারেন। অর্থাৎ এখানে আমরা দেখি যে যখন হচ্ছে অ্যাপসে কাজ করতে যাই তখন হচ্ছে আমাদের শুধুমাত্র স্ক্রিনটা রেকর্ড হয়, কিন্তু অডিওটা রেকর্ড হয় না। সো এখন আমরা কিভাবে ঠিক করতে পারি সেটা এখন শুরু করা যাক। এখন আমরা চলে যাচ্ছি স্ক্রিন রেকর্ডার অ্যাপসে। দেন আমরা যাব সেটিংসে। ওকে, এখানে লেখা আছে যে একদম ফার্স্টে অডিও সেটিংস। ওকে, সেটিংস। দেন এখানে আমরা ক্লিক করব অডিও সেটিংসে। এই যে এখানে মিউট লেখা আছে, মিউট মানে হচ্ছে আমরা শুধুমাত্র স্ক্রিন রেকর্ডই করতে পারবো। যখন আমরা স্ক্রিন রেকর্ড করব তখন হচ্ছে আমরা যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু রেকর্ড হবে না। অর্থাৎ আমরা যে কথাগুলো বলবো বা রেসপন্স করছি সেগুলো হচ্ছে মিউট থাকবে। আর এরপরে ওকে, একটু এখানে নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে। ওকে, আর এখানে মাইক্রোফোন যে আছে এটা যদি দিই আমরা যে এখানে টিক মার্ক আছে এটা যদি আমরা দিই, দেন আমরা হচ্ছে স্ক্রিনে রেকর্ড করতে পারবো এবং আমাদের যে রেসপন্সগুলো করছি অর্থাৎ আমরা যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে রেকর্ড হবে। অর্থাৎ আমরা যদি এখানে মিউট থাকে এখানে সেটিংসের ক্ষেত্রে, তাহলে এখানে কথাগুলো রেকর্ড হবে না, শুধুমাত্র স্ক্রিন রেকর্ড হবে। আর যদি মাইক্রোফোন থাকে তাহলে কথাগুলো রেকর্ড হবে এবং স্ক্রিনটাও রেকর্ড হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও।